যারা সানির ব্যবসা করে, খাটের সানির ব্যবসা, বুঝেন না? হ্যাঁ বুঝি বুঝি সানি। আমি ফার্নিচারের ব্যবসা করছি, গাছের ব্যবসা করছি, কই না আমি বুঝছেন না কেন? শুনেন, এরারে আপনি প্রতি বান্ডিলে মনে করেন 10 ফুট কাড়ে আপনি 200 বা 300 টাকা দিয়ে দিয়েছেন, এই আপনারে আনি আপনার এলাকা হসালিব। কিভাবে হসালিব? এরা বালুর টাকে করি আইয়া। এটা তো ইলিগেল হয়ে যায় না? ইলিগেল হয়ে যায় এটা। ইলিগেল। আমাকে এটা এটা বাংলাদেশ সরকারের হক, বন অধিদপ্তর হক, আমরা ট্যাক্স দিতে হবে। ওগুলো ক্রস করতে হবে। এটা 100 200 টাকা করে আপনি দেন, এরা ফরেস্টের। কিন্তু আমরা যে গাছ লুকা আনতেছেন এটা ইলিগেল। আমি ইলিগেল কাম করতে রাজি না কখনো, এখন না শুধু এই লুকানি নো, এই লুকানি নো। আর আপনি যেভাবে আনতেন স্যার বুনাঞ্চলে বালুর ট্যাক্স চেক করে কেন এটা আমি জানি তো। হ্যাঁ, বালুর টাকা তো এমআরএস আমি দেখছি এগুলো। এইগুলো হইছে কি যারা টাকা দেয় ঠিক মারবো, সবকিছু চেক করব, ভিতরে গাছ আছে বার করে। আমি 1 টাকা দিতে রাজি, ইলিগেল কিছু করতে রাজি না আমি কখনো। তো এই এখন আমার কথা হলো যে এই যে যেখানে আমি খাজুর গাছ লাগাবো ওইখানে মনে করেন আমার খেয়াল আছে। আপনি যেটা বলছেন এটা ঠিক আছে ভাই, যে খাটাসানি আমি যদি চাই খাটাসানি গামারি গাছ আনতে পারবো, সেগুন গাছ আনতে পারবো না। খাটাসানি 3-4 হয়, আমি চাইলে 1.5 ইঞ্চিও করতে পারবো না। এটার জন্য জবাব দিতে আছে নাই, আমি ওভাবে আনতে পারি আমি লিগেল ভাবে। আবার খাট বক্স খাট বানায় 3 ইঞ্চি, ফুল 3 ইঞ্চি দিয়া পাহাড়ি এলাকায়। আমি ফার্নিচারের শোরুমে ম্যানেজার আছিলাম রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে ফার্নিচারের শোরুমে ম্যানেজার আছে। আমি গাছের ব্যবসা করছি, আমার গাছের মা বার করতে শুধু এক নজর দেখবো, আমি বলবো এত ফুট গাছ আছে, 90% শিওর এত ফুট গাছ আছে, বাস 5 মিনিট লাগবে সর্বোচ্চ আমার, বাস কিছু বুঝছেন না। বই লাগে না আমার গাছের মাপ বলতে, এবং অনেকগুলো গাছের মাপ আমার মুখস্থ, খালি সাইজ বলবেন আমি মুখস্থ বলে দেবো এত ফুট গাছ, বাস সেকেন্ডের মধ্যে। তো এখন আমার বক্স খাট যদি আমি বানাই 3 ইঞ্চি, আমি 5 ইঞ্চি দিয়ে বানাইলাম, এখানে আমি আবার সিরিয়াল আনলাম কুলি, এটা ইলিগেল হয় নাই। আমি খাটাইছি, জবাব দিতে নাই, অসুবিধা নাই। আমি বক্সারের 2 সাইডে যেটাতে নকশা করবো ওটাতে ইয়া করতে পারবো, অসুবিধা নেই। আমি বাতি আনতে পারবো। আর যেটা সাইডে দুগুলা যেগুলো জলাম তলাম এগুলো আমি ফুল আমি 3 ইঞ্চি দিলাম, আমার ইচ্ছা। শুনেন না, এখন এই গাছ লাগানোর পরে খাজু গাছগুলো তো আর পানি দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে লাগাইছেন না? আমি আমরা অলরেডি কিছু চারা জোগাইছি সারা এখানে না দেশে। তাহলে ঠিক আছে, আপনার প্ল্যান ঠিক আছে, ইনশাআল্লাহ কামিয়াবে হবেন। আমি আপনারে কই এরপর আমার খেয়াল আছে কি ফাঁকে ফাঁকে চতুর্দিকে কই রাখা হইলাম। এটা হচ্ছে দমনগর ফেফে 6 মাসে ধরে 9 মাসে ফাঁকে। 6 মাসে কি ধরে 21 দিন পর ফাঁকে ধরে। আপনি কোন কইছি? আপনি দেখছেন কখনো? আপনি দেখছেন না, আপনি জানেন না? না আমি জানি না, আপনি দেখছেন 21 দিন পরে ফেফে ধরতে? আপনার লাগবে না। হ্যাঁ, আপনি হাবিটে সারা এগুলা করা তো লেভেল না। আপনাদের এখানে লেখা আছে 21 দিন পরে ফল আসবে। লেখার এমনি আপনি গাছ লাগাইছেন? আমি লাগাইছি, আমাদের ঘরে এখনো আছে। 21 দিনে ধরছে? 21 দিনে মানে ফুল আইছে, বড় হই যায় না। গাছটা কতটুকু হইছে? ওখানে ফেফে যদি ফুল যদি আসে, ফুলটা সিরিয়াল উচিত। আমি আপনাদের বলি উচিত আর অনুচিত না কেন জানেন? কেন জানেন? অল্প বয়স্ক মেয়ে বিয়ে দিলে কি হয়? এটা ঠিক আছে, এটা কথা আমরা ঠিক আছে। আমি হারাম হালাল বলি না আমি। আচ্ছা, আমি আপনার বলি না, আপনার ওইখানে মনে চাইবো না ওই সময় যে ফুলগুলো দিব, আপনার মনে চাইবো না যে ওইটা সিদ্ধি। কারণ আমি দেখছি বেগুন ক্ষেত দেখছি সিলেটে এলাকায় বেগুন ক্ষেতে কি করে জানেন? বেগুনে তো অনেকগুলো ডাল হয় না, যখন একটু জন জোড়াইয়ে ওঠে উপরের সাইড একটু বেগুনি কালার হয়ে যায়, বেগুন গাছের কালা না সবুজ না বেগুনি কালার হয়ে যায়। যখন গেদাইলে উঠে যাবো ফাতা বাড়ে চারিদিকে ছোট ছোট ফাতার গোড়া দিয়ে, আবার এবার এগুলো সব সিরিয়াল এরা। এখন ওটা যদি মায়া করে আপনি ফসল বেশি পাবেন না। এটা শুনেন না, এখন ওইখানে লাগানোর পরে আমরা দেশের সব সাইতে সব সময় মৌসুমে বা আনমৌসুমে, বেশিরভাগ মৌসুমে না আনমৌসুমে। ঠিক আছে, খেজুর গাছ তো 5 বছর 3 বছর 5 বছর পরে পাইবেন, কিন্তু এর মধ্যে কি খালি রাখবেন নাকি? এর মাঝখানে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। আমার খেয়াল আপনি আদা করে দেন, রসুন করে দেন, এগুলা না, এগুলা করলে আপনার লস কি? আপনি মনে করেন এই আদা এগুলো তো বোট খাটনি, বুঝছেন না? আদাতে বোট হলুদের খাটনি আছে নাকি? হলুদের খাটনি আছে, হলুদ কালেকশন করার সময় সব চাইতে খাটনি বলে কচু। ফারে কি কচু হয়? ও সরা পাহাড়ে সরার মতো না সরা তো না, আমি কচু কইতে হিগুন তো না পানি যারা হইতো। আমার খেয়াল আছে কি এখানে যে মাছটালের মতো যে ওর কচুতে তো দমনগদ হইছা ভাই, আর কোনো কিচ্ছু নাই, খালি সবে টাকা কচুর সবে হইছা, হাতও হইছা, ডগো হইছা, গোয়া হইছা, সবে হইছা ভাই, ফুলও হইছা, লতিও হইছা, কোন দিকে যাবে যেদিকে কাকে বরকত কচুতে খালি। আচ্ছা শুনেন না, এখন আমার কত এরকম একটা প্ল্যান, এখন আমি চিন্তা করতেছি যে যে সময় টমেটো সিজন, সেই সময় না, যেই সময় আনসিজন, আমি মনে করেন 5 ঘন্টা বা 10 ঘন্টা
এরকম ঢালু জায়গার ভিতরে উপর দিয়ে ফাড়ে তো বাঁশের অভাব নাই, বুঝছেন না? হ্যাঁ বাঁশ দিয়ে মনে করেন সাঙ্গা বানাজি না আকাশি গাছ ইউক্যালিপটাস গাছ দিয়ে দিলাম, এটা তো আরো গ্যারান্টি। শুনেন না, প্লাস্টিক দিয়ে বেশি উঁচা না, মনে করেন 5 ফুট 6 ফুট বা 7 ফুট উঁচা দিয়ে দুই পাশে হাওয়া বাতাস আই যেতে পারে মতো করে এরকম মশারি জালি দিয়ে দিয়া একটা দরজা বানাই দিব। আর মনে করেন ওই এখন পদ্ধতি একটা বাইরে দিছে, মনে করেন আপনি নিচে তুন পানি উপরে উড়ানো যায় মোটর ছাড়া। হ্যাঁ এটা তো আমি দেখে দিচ্ছি তো, ওটা বানাই দিচ্ছি না, আমি এখনো পুরো কমপ্লিট করিনি এটা। এটা এই যে হ্যাঁ আপনারা দেখছেন সবসময় ইউটিউবে দেখছেন ড্রাম দি বানায়, হ্যাঁ ড্রাম দি। শুনেন এটা কে কখনো কেউ দেখেন না, দেখবেনও না আশা করি। এটা আমি বানাইছি ওটার জন্য। হ্যাঁ শুনেন, এটার বাকি এগুলো আছে আপনি দেখেন। ওটা আমি করছিলাম প্রথমে, আমি 1.5 ইঞ্চি পিভিসি পাইপ, এটা তো হবে না, বড় পাইপ হবে। আপনি যেগুলো বলতেছেন এগুলো আমি করে রাখছি সব। আচ্ছা দেখছি এটি আমার কাছে। হ্যাঁ এখন মানে এটা কমপ্লিট, এটা শুধু আমি এটা এখন করতেছি না, আমি এটা করবো। আমি যে যখন যে কেউ এখানে আসে না, আমার আশেপাশে দোকানের ছাড়া যখন খুলে তখন এটা করবো, অ্যাপ্লাই করবো আমি আবার। আগে করছি এটা সেটা কেউ দেখে নাই, কি করছি না করছি জানে না। শুনেন না, এখানে লাগাই আসছিল তো এটা। শুনেন না, এখন ফাড়ের নিচে টিউবওয়েল একটা বসাই, মানে কথাটা আমার খেয়াল করেন। বুঝছি টিউবওয়েল একটা বসাই এরকম 5 দিই, হ্যাঁ। বুঝলেন না? আমি উপরে টাঙ্গি একটা বসাই, ফেলে যে সময় দরকার হয় এখানে পানি দিবি, নইলে আমার জায়গাটা শুকনো থাকবে, বুঝলেন? এখন আমি যদি টমেটো যদি 5 গুণা যদি করি, আমার আর কিছু দরকার নেই। ও ভাই টমেটোর কথা বলে তো আমি এটা বলে শেষ করতে পারবো না। আমি এত লাভ এটাতে, আমি লস বলতে কিচ্ছু নেই এটাতে। টমেটোতে কিভাবে প্রসেসিং জানা লাগে, টমেটো বানি দন লাগে, আমি আপনাদের বলি পানি টানি এগুলো সব বলবো। টমেটো বানি দন লাগে, জাঁ দন লাগে, জাঁ তো করলে তো করতে পারে তো আরো ভালো ফ্রেশ। আমি আপনাদের বলি পানি আপনি যদি দেশের বাইরে যদি বাঁশের হুজার গেলেন কত লাগবো, 600 টাকা 80 টাকা 1000 টাকা। আপনি পাহাড়ের ভিতরে 200 টাকা দিলে আপনারা বনে তুন কারি আর নগাতে কানি আনি দিব বাস। নগদে আনি তোর কোকা কুদুয়া দরকার আনিদের। আর এখানে পাহাড়ি মহিলারা আছে, মানে আমার কাছে একটা অনুরোধ, আমার যেমনি ব্যবস্থা করে দিন, আমার আপনাকে এদিক কুদুরে জায়গা লইবে বলি। মানে এগুলো বাড়ি করার লোক না, আমার মানে শখ এগুলা। এগুলো শখ দিয়ে আমি একজনের নিয়েছিলাম। কারণ আমি মাটি সম্বন্ধে মাটি সম্বন্ধে এবং গাছপালা আমি যেগুলো জানি, এইগুলা জানে তারা, যারা কৃষিবিদ তারা জানে। আমি কৃষি বিভাগে হালকা জানি। আমি এখন খেয়াল করছি কি জানেন, যেখানে আমি আগের জায়গাটা লইছি ওইখানে 3টা আগর গাছ আছে। আগর গাছ আছে? আগর গাছ আছে, কিন্তু কতটুকু হয়েছে? আগর গাছের এখন বয়স 18 বছর। মোটা কতটুকু হয়েছে? মোড়া একটা বেশি মোড়া, একটা এরকম মোটা হয়েছে। না আগর উৎপাদন করা তো উপযুক্ত হয়েছে না? উপযুক্ত হয়েছে। আগর কিন্তু উৎপাদন করতে তো অনেক কষ্ট হয়েছে, আগরের দাম বেশি এই জন্য। এখন হেরা আগর টাকা সম্বন্ধে জানে না। না গাছ থাকে এটা কেউ জানাই না, বলে আর ইয়া আগর গাছ আগর গাছ দরকার নাই, থাক আমার কাছে ইয়া আমানত। শুনেন না, আমার কাছে তো হেগুনের কাছে এখন আমি বেশি আছি জায়গা ইয়ে। ও এখন হেগুনের আরো ঘরের আশপাশে ইয়ে আবার কিনতে আর চান খালি আগর গাছের লাগে পারবো, এটা কোনো ব্যাপার না। এরা নাহলে আরো লই দেন, টাকা অল্প দিয়ে দিবে, নাহলে আরো লই দেন। এখানে আশপাশে আরো বহুত আছে, আমি আপনাদের বলি কানি কানি হরিছে জায়গা। আগর গাছ জিয়ান হিয়ান খালি আরো লই দেন। আচ্ছা শুনেন না, এখন চিন্তা হয়েছে যে এরকম একটা প্রকল্প করি, মাঝখানে এক পাশে গাছ লাগাই দিলাম। কোনগুলা? ওই অস্ট্রেলিয়া গাছ, এগুলো গাছ বুঝছি, অস্ট্রেলিয়া গাছ এগুলা লাগাই দিয়ে একটা ঘর বান দিয়া। গাছ এগুলা থেকে আবার চিনি বানানো যায়, করতে পারেন না? জানি, মিডা মিডা না চিনি বানায়। আমরা যে সাদা চিনি খাই না, এগুলো ওই গাছ থেকে উৎপাদন হয় সব। বিভিন্ন চীন থেকে, বিভিন্ন ইয়া থেকে আই, অস্ট্রেলিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে যে আইতেছে। আমি শিবে ছিলাম তো, আমি দেখছি এগুলা। আচ্ছা শুনেন না, এখন বাংলাদেশ উৎপাদন করি এলাকা তো একদম তো পাইবে না। শুধু এটা না, ওই যে নদীতে ওটা কথা না, ওটা আখের মতো, সেগুলা থেকে চিনি উৎপাদন করা যায়। এগুলো আমাদের এখানে আছে, আমরা এটা নদী, এটা আমাদের বাড়ি। শুনেন না, এখন মনে করেন এরকম মোড়া কুশিয়ারের মতো না, এখন এক লোকে এখানে কুশিয়ারের মেশিনের ভিতরে দিছে, ডিসিবি রসেগুলা সবুজ রঙের বাইক দিচ্ছে। এখন রসেগুলা হালকা যখন মুখে দিছে, দেখছে হালকা মিঠা যখন দিছে, গরম দিতে একবারে অলরেডি রাবের মতো। এটা তো বাংলাদেশে এখন বানাইতেছে কৃষক, হের গরুর খামা ছিল। কিন্তু এটা আমি শুনছি আর 20 বছর আগে, যে মানে আমরা দেশে না, মানে যে আমাদের যে চিনি যেখানে খাই এখানে ঘাসে তুমি বানায়, এটা আমি এই কথাটা শুনছি অনেক আগে। তবে তখন এগুলো এত আমল করি নাই, বুঝতেন না এত কিছু। শুনছি মানে বিদেশে যে শিপে যে চিনিগুলো আইয়ে বাইরে থেকে, ওগুলো ঘাস থেকে উৎপাদন করে। এখন এটা মানে প্রমাণ পাইছি এটার, আগের প্রমাণ পাই নাই, শুনছি শুধু। এই ধরনের প্রকল্প 20টা নিবা, বুঝছি, ঠিক আছে। আর একটা পুরুষ, এখন পুরুষ দুইটা নিতে হবে, একটা হলে ফাইবার না, একটা বলে দিছে এরা বলছে বেড়া, যেটা বেড়া উন্নত জাত, যেটা এটা 20টা লাগবে যে আপনার একটা।
তো একটা যদি দুটা থাকলে কি অসুবিধা হইব? হ্যাঁ? দুটা থাকলে অসুবিধা হইব? অসুবিধা। অসুবিধা না হলে দুটা থাকলে মানে কোনো গ্যাপ যাওয়ার চান্স নাই। হ্যাঁ না এটা এমনি ইয়ে না, ওই ছাগল তো উতাল পাতাল লাভ দেয় বুঝছেন নি? এগুলা কিন্তু লাভ দেয় না, বেড়া চিলাচিলি করে না, আর বেড়ার রোগ কম হয়। মানে বেড়া কিন্তু মাংস তো ছাগলের মতো সেম, কিন্তু শান্ত স্বভাবের বেড়া একেবারে। হ্যাঁ। বেড়া পিঠে উঠে আমি ছড়তে পারবেন। আমি আমরা বেড়া যে মাংসগুলা ঘায়ে ধরবো ছাগলের, আর বেড়ার ফসংগুলো কালেকশন করার প্রসেসিং চাইলে তো এক্সট্রা পয়সা কামাইতে পারবেন। এগুলোর দরকার নেই। আমার কথা হচ্ছে যে কি, আমার যদি 6 মাসে যদি 20টা থেকে যদি 20টা বাচ্চা বাইরে হয়, হ্যাঁ এক বছরে কয়টা? 40টা। হ্যাঁ। আগের 20টা কয়টা হলো? 60টা। হ্যাঁ হ্যাঁ। এক বছরে ওই যাচ্ছে 60টা। 60টারে আপনি যদি ঘরে যদি 10,000 আচ্ছা, টাকা করেন, ওই জাতগুলো কি আপনাদের দিকে আছে না না ইন্ডিয়াতে? এগুলা ইউটিউবে ইয়া দিয়ে দিছে, ছড়াই দিছে সবগুলা। না আপনাদের আশেপাশে আছে কিনা আছে। এগুলা? আপনার নাম্বার দিয়েছেন আগে। নাম্বার হেডিং কোনা লিখে ফাই নাই, খুঁজে পাবো না। নাম্বার কোনা আপনার? 9538 95 আনে বলি গেলে আনের বলতেন না। ইনশাআল্লাহ 38 71 71 48। ये तो হোয়াটসঅ্যাপ ইমো আছে না? এটাতে আপনি ডাইরেক্ট কল করতে পারেন, আরেকটাতে আছে যেটা হোয়াটসঅ্যাপ ইমো, আমি লোকাল কল করি না। আচ্ছা এটা হলে আপনি ইয়া লেখেন 95 না এগুলা কি ফ্রেন্ডলি নাম্বার? 7 ফ্রেন্ডলি নাকি এগুলা? না এটা ওরিডো এটা ফ্রেন্ডলি, ওরিডো এটা এটা মনে করেন আগে এটা ফ্রেন্ডলি না, ফ্রেন্ডলিতে মতো সুবিধা কোনো সিমে নাই। 95 হ্যাঁ 67 67 42 42 17 1 আনের নাম ভুলে গেছি। ইমাম ইমাম নে, মাশাআল্লাহ। ইমাম হোসেন। ইমাম হোসেন তো আমার বোনের দেওয়া ছোটকার নাম। বাড়ি রাখলে কি দেখেন। হিয়ান লেখন লাগতো না, হিয়ান সেও গেছে দেয় মাইতে। তো এখন আমি চিন্তা করতেছি এই ফটোটা যদি করি, আমার টাকারই দরকার নেই, আর বাড়িঘর সব হয়ে গেছে। তবে আমি আপনার একটা কথা বই, অবশ্যই এটা মানতে, এর ফাঁকে আরো একটা, অবশ্যই আপনার কাছে আমার থেকে দুনিয়া মানে দুনিয়ার সম্বন্ধে দুনিয়াবি সম্বন্ধে ধারণা অনেক বেশি আমার থেকে, না না এত বেশি না। জ্ঞান অনেক বেশি। তবে একটা কথা আমি বই, আপনি আবেগ দিয়ে কিছু করবেন না। মানে আপনি যেগুলো করছেন সবগুলো সৎ উদ্দেশ্য, সফলতা হবে নিশ্চিত ইনশাআল্লাহ। আপনারা একটা কথা বললে এখন আপনি বিশ্বাস করবেন? আমি এখন এই বেনামির ভিতরে পুরা বেনামির ভিতরে কেন বলতেছি আপনার কাছে কি আছে না আছে আমি তো জানি না, মানে টাকার পয়সার আমি বলছি মানে টাকা পয়সার ব্যাপার কিছু নেই। আপনার মানে জমা যাতে কি আছে না আছে আমি জানি না, এই জন্য আমি বলতেছি। গায়েব তো আমি জানি না, আমার আল্লাহ জানে আর আপনার জানে আপনার কাছে কি আছে না। এই জন্য আমি বলতেছি আপনি এগুলো যে আপনি এখান থেকে যদি কখনো চলে যাওয়ার নিয়ত করেন, দুইটা কথা আমার, এই দুইটা কথা না মানার কারণে আমার 2 ভাই আজকে বেলান হয়ে গেছে। আমার 2 ভাইয়ের বেতন ছিল 75,000 80,000 টাকা কুয়োতে। এরা ওই এগুলো ছুঁই চলিয়ে যায় ইউটিউব দেখি এটা স্বপ্নের মধ্যে হোসাল হয়ে গেছে। আমার 2 ভাই আমার কথাটা মানে নাই, এই কথাটা যেটা আমি এখন বলছি, আপনি যখন দেশে চলে যাবেন একেবারের জন্য, এখানে থাকা অবস্থা আপনি লিখিতভাবে 100% করা যায় আমি দেশে এই কাজটা শুরু করবো। না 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 আমি এখান থেকে শুরু করতেছি। শুনেন কথা শেষে নাই। হ্যাঁ আপনি আমার কথা বুঝেন না। হ্যাঁ এরপরে আপনি দেশে যাবেন মিনিমাম 6 মাস 1 বছর আপনি ব্যাকআপ দেওয়ার টাকাটা, আপনার ফ্যামিলির ব্যাকআপ টাকাটা আপনার কাছে থাকতে হবে, তখন দেশে যাবেন আপনি। আমি আপনাকে তাহলে ওই যে কেন বলছি মানে এটা আপনি আমাকে সফলতা পাইতে হইলে আপনার চেষ্টা এবং ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকতে হইলে ব্যাকআপ দেওয়ার ব্যালেন্স থাকতে হবে আমি আপনার কাছে। আপনাকে বলি, এখন আমার ভাই আছে আরো 3 জন। কথাটা আপনি খেয়াল করেন, সবকিছু ওকে আছিল, কিন্তু যে কোনো কারণে উনি আমার থেকে দূরে সরে গেছে।